নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, ভারতের বহু মানুষ ট্রেনে যাতায়াত করেন এবং ট্রেনে অনেক স্বাচ্ছন্দ্যে যাতায়াত করা যায়, কিন্তু কিছু সমস্যাও আছে। যেমন আমরা যখন ট্রাভেল করি তখন আমাদের সঙ্গে ছোট ছোট বাচ্চারা থাকে। রাতে শোয়ার সময় খুব সজাগ থাকতে হয় যেন বাচ্চা সিট থেকে পড়ে না যায়। এই সমস্যার সমাধান হিসাবে ভারতীয় রেল এক সিদ্ধান্ত নিয়েছে। ট্রেনের কামরায় জুড়ে দেওয়া হয়েছে বেবি বার্থ। আপনারা আজকের ভিডিও দেখতে থাকুন। আমি আপনাদের বলবো বেবি সিটার কী, এর সুবিধা কী, কোথায় বা চালু হলো। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইবও করবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। লখনৌ রেলওয়েতে এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। নিচের বার্থে এক্সট্রা বার্থ জুড়ে দেওয়া হয়েছে। এটি একটি ছোট বার্থ। এই বার্থটিকে বেবি বার্থ বলা হচ্ছে। লখনৌ মেল কোচ নম্বর 19, 41, 29 বাই B4, বার্থ নম্বর 12 এবং 60 একটি বেবি বার্থ চালু করা হয়েছে। এখনও পর্যন্ত একটি মাত্র ট্রেনে একটি বগিতেই এই বার্থ ইনস্টল করা হয়েছে। যেসব মহিলারা বাচ্চাদের নিয়ে ঘুরতে বেরিয়ে নানা সমস্যার মধ্যে পড়েন তাদের এবার সুবিধা হবে। এতদিন বাচ্চাকে নিয়ে একই বার্থে শুতে অনেকেই সমস্যায় পড়তেন। এবার থেকে তাদের আর সমস্যায় পড়তে হবে না। পাশাপাশি বার্থের পাশে একটি স্টপারও দেওয়া হয়েছে যাতে ছোট বাচ্চা ঘুমাতে গিয়ে নিচে না পড়ে যায়। আবার এই বার্থটিকে ভাঁজ করে রাখা যায়, ফলে প্রয়োজন অনুযায়ী এই সিট নামানো ও ওঠানো যাবে। তবে কেবলমাত্র নিচের বার্থের জন্য এই ব্যবস্থা করা হয়েছে। 8ই মে মাদার্স ডেতে এই যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন।